বোতল চেক করো আর এক একটা ডিম উঠাও। স্পেশাল স্পেশাল পানিশমেন্ট রয়েছে আর খাবারও রয়েছে। এটা কি এটা কি এটা কি? ব্লু কালার। চলো ব্লু তুমি একটা উঠে নাও, মন পছন্দ ব্লু একটা উঠে নাও ডিম। তার মধ্যে কি রয়েছে? মিনুর স্পেশাল কিন্ডার জয় পেয়ে গেছে। ওহো সরে যাও, তোমার বটল সরে নাও। চলো আচ্ছা ঠিক আছে। ও রেড কালার। চলো রেডটা একটু পিঙ্কের মতো লাগছে। হাততালি দাও, মেরু একটা হাততালি দাও। ওয়াও, এরা তোমার দিয়ে দাও 5 নম্বর। এটা यस। ওকে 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 নাড়িয়ে দেখতেছে দেখো। বাহ, চলো বাহ। স্পেশাল কিছু রয়েছে লেখা নিশ্চয়ই। পার্চিটা কি লেখা আছে দেখি। ওয়াও লস্যি দিয়ে দাও, লস্যি। লস্যি। মাই ফেভারিট। বাহ। সবাই তো ভালো ভালো পেয়ে যাচ্ছে গো। ওহো হো মেরুর কিন্ডার জয় কিন্তু অর্ধেক সব খেয়ে নিবো। ঠিক আছে সরে যাও সরে যাও। একটু খাওয়া খাবি পরে করবে, আগে খেলা হবে। চলো মা খেলো। মন ভালো, সবাইকে এই খাওয়াচ্ছে। নাও। দাঁড়াও দাঁড়াও যে কোনো একটা বোতল দাঁড়াও, তুলে নাও। এইটা হ্যাঁ একটু জোরে নাড়াও, জোরে নাড়াও। হ্যাঁ রেড। ওয়াও। রেডি দাও রেডি দাও। ঠিক আছে। রেড একটা রেড দাও, এইটা দাও। ঠিক আছে। চলো চলো। শুধু একটা আছে কি আছে? লঙ্কা লঙ্কা খেতে হবে খেতে হবে। জুস রেডি আছে, আমাদের জুস রেডি আছে খাওয়ার জন্য। আগে নকরা খাও তারপর। খেতে হবে, তবে আমাদের জন্য কমসে কম একটা লঙ্কা খেতেই হবে। সবাই চিবিয়ে। চুপচাপ থাকো, আওয়াজটা উঠবে। চুপ করো, আওয়াজ হবে। কি ঝাল লাগবে। কারুস কান কারুস দিয়ে করো, গরম জল বাড়ি যাবে। একদম না খেলেও চলবে কিন্তু কারুস কুরুস করতে হবে। উফ ওতেই ঝাল লাগবে। এই নাও। চলো চলো নেক্সট নেক্সট কে? কুলাম। দাদা যাও আমি খেলবো। আমি জিলাসি খাও। ঝাল খেয়ে যে ভয় পাই। বাবা কি লঙ্কা সেন উঠেছে গো। কি সেনগো? ব্লু। ব্লু। কোনটা নেবে? ওকে সুন্দর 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 সুন্দর। দেখ পড়ছি, ভালো কিছু পারছি। পেয়েছি মনে হয়। কাচ্চি। দেখি কি আছে? ভালো কিছু পাই, পেয়েছি পাই, মনে হয়। পাই, ভালো পেয়েছে ভালো পেয়েছে ভালো পেয়েছে। নাইস। লা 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 লা। লা লা লা। এই এই সামনে সামনে দিকে ঘুরে যাও, সামনে দিকে ঘুরে যাও, সামনে দিকে ঘুরে যাও। লা লা। সবের গায়ে লাগাচ্ছে। সুন্দর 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 খুবই সুন্দর। সরে যাও সরে যাও। আমিও তো মেখে নিলাম। বলছি এই আমার গায়ে লাগাচ্ছ কেন? পিছনে শুধু হাউ হাউ করছে মুখটা। ঝালে কোন মুখটা একটা হাউ তুলবো। হাউ করছে। লস্যি খাও লস্যি। মিডল দিকে একটা তুললাম। রেড রেড। মিরু চলো রেডে কি পায় দেখি। রেড না। দাঁড়াও বলছি আমি নিয়ে নিয়েছি, লাল পড়ে গেছে। লাল না। কি ঝাল, মুখায় এত ঝাল। এটা কি? কোনো কথা হবে না, কোনো কথা হবে না, একটু দেখে নাও শুধু তোমরা। চলো আমি আসি, ঠিক আছে তোমরা নাও। 500 ছিল। আমার ভাগ্যে পাইপে আর তোর ভাগ্যে 500 টাকা। তাহলে কাঁদছে আর কেউ হাসছে। আমারও রেড পড়েছিল। অরেঞ্জ কালার অরেঞ্জ। অরেঞ্জ নিয়ে নাও, অরেঞ্জ নিয়ে নাও, অরেঞ্জ নিয়ে নাও। 500টা পেয়ে গেল। পাচ্ছি। কিছু তো একটা লেখা আছে। দেখি। ডেয়ারি মিল্ক। ডেয়ারি মিল্ক সুন্দর সুন্দর সুন্দর। আমি নিয়ে নি। আগে থেকে নিয়ে নিতে দেখে রাখছে। পটাক করে নিয়ে নিল। আমাদের ভাগ্যে পানিশমেন্ট আর ওদের ভাগ্যে খাবার। অরেঞ্জ। ও ও সুন্দর, তুমি সব নিবে মিরু। তোমার কি এখন অনেক ঝাল লাগছে? প্রচুর ঝাল লাগছে। হু হা আবার 20 টাকা। ওহো সুন্দর সুন্দর কোথায় পেয়ে যাচ্ছে? সুন্দর। 500 টাকা 20 টাকা। নাইস। 20 রুপিয়া। এবার কি আমার হবে? 20 টাকা। আচ্ছা মেরে যখন আমার বলছে মিরু ওটাই এটাই নাও। বলছে। আর লঙ্কা পেলে খুশি যাবো। ব্লু কালার। ব্লুতে কি আছে মায়ের ভাগ্যে দেখা যাক। না। দেখা যাক কি আছে।
দেখা যাক কি আছে। আর বাবা কোনো পানিশমেন্ট যেন না হয়। আচ্ছা আচ্ছা লড়াও। শুনো। ওয়াহ, এটা এটা আবার কি জিনিস? কি এটা আবার কি? চিঠি। এটা আবার কি চিঠি? না, বিস্কুট না কি আছে? তুমি খোলো, তুমি খুলবে তো। এটা কি? মনে হয় চুড়ি পাবে। কি রে বাবা? কি যা? চুড়ি আর 2 টাকা। আমার তো কি ভয় লাগছে হলো। এটা চুড়ি আর 2 টাকা। এটা মানে কি খেলা? এই নাও তোমার চুড়ি পড়েছে। আমার তো বাহ! ঠিক রে। সুন্দর চুড়ি আর সুন্দর পয়সা। সুন্দর সুন্দর সুন্দর। মতো জাহান না আইডি না, করছে। ভয় বাবারই ধরে জিনিস। যেন ভরর করে হ্যাঁ, আওয়াজ ভয় মারলাম। বাবারই জিনিস। এই কি আছে এটা? আমি সিরিয়াসলি ঠিক নিয়েছি। আমি ভাবছি আসলা মারিছে। চলো মায়ের বাড়ি গেছিল। মায়ের বাড়ি গেছিল। আমি তো পুরো ভিজে গেলাম। আচ্ছা এই ধারটা অরেঞ্জ। আরে চিনি নাও এটা। আরে উড়ে উড়ে নিয়ে নিচ্ছে। আমি দেরি করতে চাই না আবার আচ্ছা আবার একটা পানিশমেন্ট। আবার পাইছিস খা। জিরা মশলা। জিরা মশলা কোথায় গেল আমার? দেখাও দেখাও। আমার জিরা মশলা। ওহ নিয়ে নাও জিরা মশলা। জিরা মশলা। এক ঘট খাই। তুমি খেলা আমি ঢেকুরটা দিয়ে দিলাম। নেক্সট আমি আমার বানাবো নাক কিছু দিয়ে একটা ঝরে ভালো। যাচ্ছে। সরে যাও। ঝরে যাচ্ছে। আরে তোর পাইপে ঝরেনি, আমার কাঁচা জল বেরিয়ে যাচ্ছে। ওকে। সবুজ গ্রিন গ্রিন। সবুজ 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 চলো, সবুজ চলো, সবুজ চলো। গোলাপ পাতা একটা নিব। 500 টাকা তো পেয়েছো লো। ঠিক আছে সব মনে পয়সা পয়সা করে রাখছে। এই জলদি দিলাম। কোনটা নিব কচি? ওইটা এটাই? কলা পাতা হ্যাঁ কলা পাতাই তো পেয়েছো তোর কাকু। ইস খালি খালি বাহ, খালি। খুব ভালো। খালি পানিশমেন্ট থেকে তো বাঁচলাম। ঠিক আছে, ঠিক আছে। আবার নাই পেয়ে বলো। গেছে আর কোনো ঠিক দরকার আছে নেই। ঠিক আছে। খালি ডিবা হলো। চলো নেক্সট কে আছে? এই যে সোনালি আছে। অরেঞ্জ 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 Orange. নিয়ে নাও অরেঞ্জ নিয়ে নাও। অরেঞ্জ জুস। অরেঞ্জের আর দুটো আছে মাত্র। কি আছে? আবার পারছি। পারছি পারছি কিছু তো একটা আছে। কিছু তো একটা আছে। কিছু তো একটা আছে। পাইবে। আমি কেন মাগবো? সবাই মাগবে পাইবে। কিন্তু একদম লঙ্কার মতন সোজা কঠিন দাঁড়িয়ে যাও। নয়। বাস বাস আর না আর না আর না। সুন্দর আচ্ছা, সুন্দর একটু দিয়ে দাও, সুন্দর মিরুকে একটু খেয়ে নাও। এই খাওয়া যাবে না এগুলো। না না সুন্দর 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 তালিয়া তালিয়া তালিয়া। চলো নেক্সট নেক্সট কি আছে? ঠিক হয়েছে। দেখি এটা সবুজ কালার সবুজ কালার সবুজ কালার গুলো ঠিক খেলছে না জমে গেছে এই পেয়েছে মনে হচ্ছে কিছু একটা পেয়েছে। লেখা তো আছে কিছু একটা পেয়েছে। মাজা এটা মজা। থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ। মিরু তোমার মাজা তুমি নিয়ে নাও পটক করে ছাড়ে নাও। তোমার হ্যাঁ আমার সব ছাড়ি নাও তোমরা। মজাটা বোঝা যায় না সবজি মজা মজা মানে কি গন্ধ মজা শুনবে নাকি? ওই পানিশমেন্টটা রাখবো একটা খেলাতে। এটা কিন্তু মনে ছিল না। এই দেখো একটু মুখটা ঠান্ডা হয়েছে। রেড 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 কালার নিয়ে নাও রেড কালার নিয়ে এটা নাও। পিঙ্কি রেড হ্যাঁ পিঙ্কি রেড হয়ে গেছে। এইটা দাও। না না আমার এই? কথা হবে না পুড়ে গেছে। আবার কি ডিম? পুড়ে গেছে। আবার ডিম ডিম? পুড়ে গেছে। ডিমটা ফাটাতে হবে মাথায় না হলে খেতে হবে যে কোনো ওরে আবার ফেটে গেল ডিম আগে থেকেই হাঁটাও। চলো কি আছে? ঝরে যাচ্ছে মনে হয়, ঝরে যাচ্ছে। হয়ে যাচ্ছে দেখো দেখো দেখো। তুমি খাবে না তুমি মাথায় মাখবে। তুমি কি করবে বলো? খাবে না মাথায় খাবে না মাখবে? আগে মাথা মাখবে বলো। খাবে না মাথায় মাখবে বলো। খাবো। খাবে তাহলে মাথা ফাটাও। এতবেলা একদম ফাটাও। স্নান খেতে করা যাবে হবে। না। আমি খেয়েই খেতে দেখাবো। হবে। চলো, ঠিক চলো, আছে। ফাটাও। খেতে হবে ফাটাও। আরে আরে ফাটছে ফাটে। না? ফাটছে না? এই জানি। হাই। ঠিক আছে, ঠিক আছে। খাবো, খাবো, খাবো। সুন্দর খাবো, সুন্দর খাবো, সুন্দর দাও। সুন্দর সুন্দর। একটু দাও এই তোমরা সাইড থেকে লড়ো কেন? আরে। তোমরা সাইড থেকে লড়ো কেন? এই খা। তোমরা সাইড থেকে লড়ো কেন? এই সরে তো যাও খা। সরে যাও। এনে দই খা। সরে যাও সরে যাও। তুমি তোমার ডিম নিয়ে তুমি সরে যাও। আমার ডিম সবাই ছাড়ে নিচ্ছে। সরে যাও সরে যাও। ও কার আমার তো নয় আমার তো বেঁচে নয়। গেছি, আমার তো বেঁচে নয়। দাদার দাদার। এরকমই রাখবি তোরা, হ্যাঁ? এটা ব্লু ব্লু কালার আরে সবে শুধু সবুজের ওই দেখো না তুই দুটো কি আমি দুটো হাত রাখি ঠিক আছে ঠিক আছে। ও কাট
দিচ্ছি। সুন্দর, সুন্দর, সুন্দর। আমি খাবো না। এটাতে কি এটা কাঁচা বলে থামস আপ ও, থামস আপ থামস থামস আপ থামস আপটা কোথায় আগে দেখাও হ্যালো খাও খাও খাও। থামস আপ, থামস আপ। খেয়েছি, ও, ও, ও। আমি ভাবলাম 2 লিটারের একটা এইটুকু একটা কেন অত বাজেট নাই। আবার 2 লিটার যাও অত বাজেট নাই। চলো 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 আমার ভাই দেখি সাইড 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 হয়ে যাও, সাইড হয়ে যাও। আমি পরে খাবো এটা ঠান্ডা করতে হবে এটাতে আবার কি? ব্লু লাস্ট একটাই ব্লু রয়েছে আমার ভাগ্যে। ব্লু লাল কি আছে ও আমার ভাগ্যে, আমার ভাগ্যে, আমার ভাগ্যে 550 হয়ে গেল টোটাল। বসিয়ে দেই, বসিয়ে কি দেই। করে হয় এটা কি করে হয়? কি তুমি দুজনে মিলে আমরা Orange চকলেট color। কিনে খাবো। হ্যাঁ পয়সা আচ্ছা নিবে? এই লাস্ট বারে মতো এই আমার অরেঞ্জ হয়েছে দেখেছো কি করে? আচ্ছা আচ্ছা পরে পরে মেরু এখনো চেক করেনি, এটা মেরু চেক করা আচ্ছা কথা লাস্ট বলছে। মিনিট চেক করবে এই লাস্টে যেটা থাকবে ঠিক আছে, লঙ্কা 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 খেতে হবে কোনো কথা চুপ নয়, করো, খেতে কারুস হবে। কারুস আওয়াজ উঠলেই Silent। বুঝে নেব। সাইলেন্ট কি লঙ্কা ঝাল বাবা। ও আমার তো না। চলো রে। হ্যালো এই মেরু মেরুকে দাও, মেরুকে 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 চেক করো। মেরুকে চেক ওটা করো ওটা ঠিক আছে জোরে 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 আরো দাঁড়াও আরো জোরে জোরে সবুজ ও, কালার সবুজ সবুজ কালার। কালার। কোনটা কোনটা চলো, কোনটা মেরু তুমি যেটা বলবে সেটাই তোমার। কোনটা কোনটা এগুলোর মধ্যে কোনটা এইটা তো আচ্ছা ঠিক আছে খুলো খুলো ও ডিম পড়েছে, ডিম পড়েছে। ডিম খেতে খেতে হবে। খেতে হবে। এটা সামনে আনো সামনে আনো তুমি খাবে না মাথায় মাখবে খাবে না মাথায় মাখবে। আগে বলো গাইসদের বলো খাবে না মাখবে মাখবে হাতে না মাথায় মাখতে হবে চলো ডিমটা ফাটাও। ঠিক আছে এটা কি সিদ্ধ ডিম পড়বে না কাঁচা ডিম পড়বে? চলো দেখা যাক। মনে হয় সিদ্ধ ডিম, মনে হয় সিদ্ধ ডিম। সিদ্ধ দিদির দাঁড়াও একদম স্টপ কি করবে এবারে তুমি এটা রাখো এটা রাখো এটাই রাখো হ্যাঁ এইবারে কি করবে এবার খাও। খাবে না মাখবে হাতে হাতে আপনি খাও না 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 খাওয়া যাবে না মীরা খাওয়া যাবে না না মীরা দেখাবে কি করবে কি করবে সে মাখবে বলছে হাতে না খাও একটু মুখে খাও সে হাতে মাখবে বলছে ভালো করে মাখো ভালো করে মাখো মাথায় না ঠিক আছে সরে যাও সরে যাও, মেরু তো মাখার জন্য রেডি। যাও যাও এবারে চলো নেক্সট কি আছে ওহো পানিশমেন্টটা মেরু নিয়ে চলে গেল। হ্যাঁ মীরার ভাগ্যে ছিল মীরা সবুজ উঠে নাও, পানিশমেন্ট তো এখনো রয়েছে, কি তুমি নাও। আবার কি পানিশমেন্ট যে কোনো একটা তুলো কোনো রয়েছে। কথা নয় তাড়াতাড়ি তুলো মেরু চলে এসেছে, পানিশমেন্টটা নিয়ে চলে এসেছে। তোমার ডিম বাহ! রেখেছে সুন্দর সুন্দর সুন্দর। পেঁয়াজ এটা ভাতে খাওয়া যায় ভাতে খাওয়া যায়, কাঁচা খেতে কেমন লাগে? এরপর চলো যাও আমি খুলে চলো দিলাম আমাদের আর দুটো রয়েছে। কে কে আছে মা আর তোমাদের দাওয়াই আছে আমার ভাতে নেই। নো তোমার ভাগ্যের একটা এটা তো এটা? হ্যাঁ সবুজ সবুজ আমি কি পেয়েছি দেখো এই বাড়াবে চুমন্ত্র চু কিছু মন্ত্র কিছু জানি না। কিছু একটা লেখা আছে, কিছু একটা লেখা আছে। দেখা যাক লেখা আছে। ও মাজা মজা মাজা, মজাই মজা ভালো জিনিস ভালো জিনিস মজা, দাও, দাও, মজা, দাও। মজা। লাস্ট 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 একজন আমার আছে কি আছে দেখি ভাগ্যে নেই কিছু। নো নো মেরু তো আমার ভাগ্যেটাই তুমি আরে আর সেভ করার punishment দরকার দিলো। নেই ওটা নিয়ে নাও তুমি হ্যাঁ, না অন্য কালার যদি বাড়ায় তাহলে আমি হ্যাঁ চলো ঠিক আছে ঠিক আছে। চলো দেখি লাস্টে কি আছে হাই ডিম লা দেখ তো কি আছে। পেঁয়াজ পেঁয়াজ না, বাবা বাবা বাবা। খাবো নি আমি খাবো নি আমি খাবো নি ও খায়নি প্রত্যেকবারে বিটাইম করে।